ফ্রেন্ডস, লিপি চলে এসেছি সকাল সকাল। তো এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার বাড়ির কাজকর্ম করার সময়। তো বাড়ির কাজকর্মই শেয়ার করব। আর প্রচণ্ড গরম, চুলটাটাই একদম টঙে তুলে বেঁধে দিয়েছি, কারণ গরমের চুল খুলে রাখতে পারছি না। তো চলো কাজে লেগে পড়ি। আজকে ভাবছি রান্না করব ডাল, আলু পোস্ত, আর ছোট ছোট পাবদা মাছ এনেছে, পাবদা মাছ করব। তো এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো ঝটপট আলুগুলো কেটে নিই, তারপরে তোমাদের সাথে সবই শেয়ার করব। তো প্রথমে একটু কথা বলেই স্টার্টিং করলাম। আর হরি দেখো, ওই দেখো হরি বক বক করছে, ওই দেখো হরি বলতেই হরি চলে এলো। একটু ওর সাথে সময় কাটিয়ে তারপর রান্নাঘরে যাব, ওকে খাঁচায় ঢুকিয়ে, নইলে আমাকে কোনো কাজ করতে দেবে না। আর এই ঘরের মধ্যে ছাড়াই থাকে, আর কাজ করি যখন তখন ভিতরে ঢুকিয়ে দিই, কারণ পাখা চালানো যায় না যে যতক্ষণ ও ছাড়া থাকে। তা সবসময় এসি চালিয়ে রাখা সম্ভব না, তাই জন্য ওকে একটু খেলতে দিয়েছি। এবার ভিতরে ঢুকিয়ে তারপরে কাজে লাগবো। ওর দুষ্টুমি শুরু হয়েছে, এই যে আমার চুলের ক্লিপ ধরে টানাটানি, ওর মার সাথে যত দুষ্টুমি। আমি যতক্ষণ না উঠি ঘুম থেকে, ও ঘুম থেকে উঠলেও চুপ করে বসে থাকে। যেই দেখবে আমি উঠেছি, ব্যাস ওর শুরু। এখন আবার একটু একটু কথা তো শিখেইছে, বলে মা খুল, খুল, খুলতে বলে আমাকে। তো খাঁচা থেকে ওরকম বলে মা খুল, দেখছো কান ধরে টানছে। এইসব বদমাইশি শুরু। কানের মধ্যে আমার এখনো ব্যথা, আর কানে ওই করে না। গুড মর্নিং বল সবাইকে, গুড মর্নিং বল। কানে দুল ধরে টানবার ধান্দা দেখো, বসে আছে। বড্ড আদরে না এরম হয়েছে। বাড়িতে সবাই আমারই দোষ দেয়, আমারই আদরটা নাকি বেশি। তা ওদের আদর করবো না তো কি করবো বলো, তো আদরেরই জিনিস। আর চরকি তুত্তুরি এখনো খাঁচায় আছে, এবার ছাড়বো ওদের। আর হরিকে জাস্ট ছেড়েছি, হরিকে খাঁচায় পুরে ওদেরকে ছাড়ি, নইলে হরি আমার চরকিকে ভীষণ ঠুকরায় আর কি। চরকিটা খুব ঠান্ডা, হরি হচ্ছে খুব দুষ্টু, ওদের পিছনে ভীষণ লাগে, ওরা ভয় পায়। তাই জন্য হরিকে খাঁচায় ঢোকাবো, তারপর ওদের ছাড়বো। তো চলো কাজ শুরু করে দিই। সবজি কেটে নিয়েছি, পটল ভাজা হবে 4টে। এখানে সব একবেলার মতোই করা, শুধু ডালটা একটু থাকবে। আর এই দেখো হরি দুষ্টুমি শুরু হয়ে গেছে। এখানে আলু পোস্তর আলু, আর এটা মাছে দেবো বলে আলু রয়েছে। পেঁয়াজ দিয়ে মুসুর ডাল হবে, আর একটু পোস্ততে দেব, আর পটল ভাজা হবে। এই আজকে রান্না, ডাল, আলু পোস্ত, পটল ভাজা আর মাছ। এই আবার বিকেলবেলা রুটির জন্য একটা কিছু রেডি করবো আর কি, এখন আর করছি না। ওই দেখো দেখো দেখো, ও সব লাগে, কি দুষ্টুমি করছে দেখো। ওকে এবার খাঁচায় ভরতে হবে, ভরতেই পারছি না। আর তিন্নি উঠে পড়েছে, এবার ফ্রেশ হতে গেছে। তিন্নি তো ধরতে পারে না, ভয় পায়। তিন্নির বাবাও ধরতে পারে না, আমিই ধরবো। ধরে ওকে খাঁচায় পুরবো, তারপর ওর কাজকর্ম করে নিক। এই এই মারবো কিন্তু, চল খাঁচায় চ, তুই এখন খাঁচায় যাবে না আবার। চলো রাখি, রেখে ওটাকে খাঁচায় পুরি, নইলে আমি রান্নাঘরে যেতে পারছি না। ও দুষ্টুমি চলছে, আর ওদেরকে ছাড়বো এবার, নইলে ওদের মারে। একে ঢোকাবো, তারপর ওদের ছাড়বো আর কি। তো রাখি, রেখে ওকে ধরার চেষ্টা করি। কত কাজ দেখো। হ্যাঁ পালালো, দেখছো? যেই বলেছি ধরবো, ওই দেখো ওই পড়ছে। দেখো আমার হরি স্নান হয়ে গেছে। হরি স্নান করে এখন কি খাবে হরি? হরি ভাত খাবে, তাই তো হরি? এখন হরি স্নান করলো,
এবার হরি ভাত খাবে। তো ঘরটর ঝাড়াঝুড়ি হয়ে গেছে, বেডশিট কালকেই চেঞ্জ করেছিলাম, তাই আজকে আর করলাম না, পরিষ্কার আছে দেখো। আর এইখানে স্ট্যান্ডটা রেখে ফুলগুলো রেখেছি, তো খুব একটা মানাচ্ছে না এই জায়গাটা, পরে আবার দেখি কোথায় রাখি। আর কিছু ফুল আরও কিনতে হবে, কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে। তো যেদিন মেলায় যাব বা ওই ফুলের দোকানে যাব সেদিন আনবো, আস্তে আস্তে কিনবো। আর এখানটা বুদ্ধদেবকে রেখেছি, এখানে ফুলটা রেখেছি। আর এই দেখো এখানে এই পুতুলটা পড়ে আছে। এই চলে এলাম আর একটা ঘর ঝাড়াঝুড়ি করতে। ঝাড়ায় মানে পরিষ্কারই আছে, জাস্ট বিছনাটা একটু ঝাড়বো, বালিশগুলো ঠিক করে রাখবো। আর এই আয়না টায়নাগুলো পরিষ্কার করব, মানে প্রতিদিনের যে ডাস্টিং করার কাজ সেগুলো করব। একটা ঘর হয়েছে আর একটা ঘর ভাবছি করে নিই, তোমাদের সাথে শেয়ার করছি। আজকে অনেক কাচাকুচি করেছি, যদিও মেশিনে, তাও করতে তো হয়, মানে মেশিনে হোক যাই হোক করতে হবে, তারপরে মেলতে হবে সবই। তো সেগুলো এখনও মেলা হয়নি। বালতি প্রায় 2-2.5 বালতি মতো কাঁচা, মানে মেশিনে জমিয়েই রেখেছিলাম, কালকে কাচিনি, তা 2-3 দিনের একসাথে জমে গেছিলো। আর সেগুলো সব কাচলাম এখন, কেচে কুচে এই ঘরটা পরিষ্কার করতে এসেছি। আগে একটা ঘর পরিষ্কার করেছি, তো এই ঘরে তিনি বসে পড়ছিল, তাই এই ঘরটা করা তখন হয়নি। এখন তিনি স্নান করতে গেছে, তাই এখন করতে এসেছি, না উঠলে তো করাই যায় না। তো বালিশ টালিশগুলো সাজিয়ে নিই। এই বালিশটায় দেখো অন্য একটা জামার রং লেগে গেছে। মেশিনে এই এক অসুবিধা, যেটাই জানি যে রং উঠবে সেটা দিই না, একটা কোথায় কোনটায় রং উঠেছে আমি জানতামই না, সাদাটা একটু দাগ দাগ হয়ে গেছে। তো সাজিয়ে গুছিয়ে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। ঝেড়ে নিয়েছি, আর যা ছিল তাই আছে, জাস্ট একটু ধুলোগুলো মুছে নিলাম, তা হয়ে গেল, এই ঘর পরিষ্কার করা হয়ে গেল। আর এরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে লাঞ্চ হয়ে গেছে, নিচের দুজন রেস্ট নিচ্ছে। আর এই ওপরের হরি আমায় যতক্ষণ কথা বলতে দেখে, কাজ করতে দেখে, ওরও অনেক কাজ হয়ে যায়। একটু পরে আমি যখন রেস্ট নেবো এসে, তখন ওর বক বক শুরু হবে। তো এবার যাব রান্নাঘরটা একটু পরিষ্কার করব। তো গ্যাস পুছে পরিষ্কার করে নিয়েছি, এই কাচের প্লেট বাটিগুলো তুলে দেবো, ধুয়েছি। আর এই বোতলগুলো খালি হয়েছে, জল ভরবো, ভরে ফ্রিজে রাখবো, এগুলো পরে করব। আর এইসব বাসনগুলো এমনি ধোয়া, দিদি এসে পরে মানে মেজে দেবে। আর এদিকে যা যা দরকার হবে আমার, সেগুলো আমি নিজে মেজে নিয়েছি, কারণ রাত্রিরে লাগবে, সকালে লাগবে। তো দিদি সকালে একবারই আসেন, তাই আমি মেজে নিয়েছি। এবার বাকি আছে ঘরগুলো একটু মুছবো। একবার সকালে মুছেছি আমি, আর একবার মুছবো, তাহলেই আমার আজকের মতো কাজ কমপ্লিট হবে। দেখো বিছনাটা যতবারই পরিষ্কার করি তিন্নিটা এই করে, একবার বসলেই ব্যাস ঘেটে ঘুটে। আর এক বালতি মেলে দিয়েছি, আর দেখো এক বালতি কাঁচা রয়েছে, কারণ ওখানে দড়ি তার জায়গা নেই, ওগুলো শুকোলে। আর এই জায়গাটা একটু গোছাবো, একটু এলোমেলো হয়ে আছে, এই জায়গাটা গোছাবো। তো ফ্রেন্ডস, আমি আজকে ভিডিও আমার ঠাকুরঘর দর্শন করিয়ে শেষ করছি। এখন সন্ধে দিলাম, সব কাজকর্ম সেরে, হাত পা ধুয়ে, জামা কাপড় চেঞ্জ করে আমি ঠাকুরঘরে এসে ঠাকুরকে খেতে দিয়ে, ধূপবাতি জ্বালিয়ে আরতি করে, আজকে লক্ষ্মীর বার, বৃহস্পতিবার, লক্ষ্মীর পঞ্জিকা পড়ে সব পড়া হয়ে গেছে। তারপরে একটু ভিডিও করেছিলাম,
তো এখানেই আজকে আমার ব্লগটা শেষ করছি। তোমরা বলো আমার গিরিধারী গপু গপিতে কেমন লাগছে।